তো আজকে আপনাদের দেখাবো আমার খামারে কতগুলো পাখি আছে। প্রথমেই শুরু করি আমাদের এই যে আপনারা সবাই জানেন যে আমার যেই পাখিটা উড়ে গেছে, এই যে মাহারা সন্তানগুলো আজ কত বড় হয়েছে। আজকে প্রথমে আমি আপনাদের সেগুলো দেখাবো। এই যে উপরে যে 3টি পাখি দেখতেছেন, এর মধ্যে এই 2টি পাখি হচ্ছে সেই সন্তান, আজকে বড় হয়ে গেছে। আর নিচে আছে 3টি, মোট 5টি সন্তান এখন পর্যন্ত বেঁচে আছে 6টির মধ্যে। তারা অসম্ভব সুন্দর হয়েছে এবং গায়ের কালারগুলো অনেক সুন্দর হয়েছে এবং দেখতে অনেক সুন্দর হয়েছে। এরপরে আমি আপনাদের দেখাবো বর্তমানে আমার এভিয়ারিতে আর এক জোড়া পাখিতে ডিম দিয়েছে, যেটা বাচ্চা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় গত 2 দিন আগে একটা বাচ্চা তারা মেরে ফেলেছে। এখন আমি আপনাদের তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এভিয়ারিতে সবচেয়ে সুন্দর পাখি জোড়া। এরা কিন্তু ডিম পেরেছে 4টি, তার মধ্যে 2টি বাচ্চা ফুটিয়েছিল, তার মধ্যে একটি বাচ্চা গত 2 দিন আগে মারা গিয়েছে। তো মারা গিয়েছে সম্ভবত এই যে পুরুষ পাখিটি আছে খাঁচার ভিতরে সবসময় ঢুকে বসে থাকে, এই জন্য খাঁচার ছোট বিদায় মনে হয় মারা গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাখিটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মা পাখি এবং এটা হচ্ছে পুরুষ পাখিটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিটা কিন্তু অত্যন্ত সুন্দর। এরপরে আমি চলে যাব আমার নিচে যে 2টি পাখি আছে, তারা এখন পর্যন্ত ডিম বাচ্চা করেনি, কিন্তু কেন করতেছে বুঝতে পারতেছি না। কোনো সমস্যা আছে কিনা তাও বলতে পারতেছি না। এতদিনে ডিম বাচ্চা করার কথা, কিন্তু ওনারা এখন পর্যন্ত ডিম বাচ্চা করতেছে না। তো কেন ডিম বাচ্চা করতেছে না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। আমাকে বললে আমি উপকৃত হব। অনেক দিন হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত ডিম বাচ্চা করতেছে না। আর সাথে যে পাখিগুলো কিনছিলাম, এর সাথে এই পাখি জোড়া কিনছিলাম, তারা কিন্তু ডিম বাচ্চা করেছে। এরপর আমি চলে যাব আরেক জোড়া পাখিতে। আরেক জোড়া পাখি, তারা কিন্তু খুব। তো দর্শক, এই পাশে আমার আরেক জোড়া পাখি আছে, অত্যন্ত সুন্দর কালার এবং তারা অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করে দেবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার পাখির জন্য, আমার এই বিয়েটা যেন আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাখি, এটাও কিন্তু কালার অনেক সুন্দর কালার। এটা আমি চলে যাব আমার আরেক জোড়া পাখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা অলরেডি হাড়ির মধ্যে ঢুকে গিয়েছে, এরাও কিন্তু ডিম বাচ্চা করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2টা পাখি কিন্তু ভিতরে ঢুকে বসে আছে। এই হচ্ছে আমার এই যে পুরুষ পাখিটা, বাবা পাখিটা। এর সাথে নতুন যারা জোর দিয়েছি, এই অত্যন্ত সুন্দর। তারা অলরেডি মিট করেছে, সম্ভবত ডিম দিছে কি না শিওর না, ডিম হয়তো বা দিতে পারে। আমি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আপনারা। না দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত ডিম তারা দেয়নি, কিন্তু 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে আশা করা যাচ্ছে। এই যে বাবা পাখিটা দেখতে পাচ্ছেন, আর ভিতরে হচ্ছে আপনার এই যে মেয়ে পাখিটা, তারা কিন্তু 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। সবাই দোয়া করবেন। এরপরে চলে যাবো আমি আরেক জোড়া পাখিতে। আরেক জোড়া সেটাবে অত্যন্ত সুন্দর কালার, অত্যন্ত মনোরম এবং সুন্দর কালার পাখি জোড়া। তারাও কিন্তু মিট করা শুরু করে দিয়েছে, অল্প দিনের মধ্যে ডিম দিবে। তো বন্ধুরা দেখুন, এই আরেক জোড়া পাখি আছে পাশে, অনেক সুন্দর পাখির কালারগুলো দেখলেই অত্যন্ত ভালো লাগে। তো বন্ধুরা, কোন পাখি জোড়া আপনাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই 6টি পাখি আছে, এখানে আছে 2টি। আমার মোট পাখি আছে, আমার পাখির সেটআপে মোট পাখি আছে আপনার 6টি, 7টি, 7, 8, 2, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 এবং ভিতরে একটা আছে শিকারি পাখি। মোট 20টি পাখি আছে বাজিগার। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 2টি দুষ্ট পাখি আছে। দুষ্ট পাখি 2টা ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি, তারাও কিন্তু অল্প দিনে ডিম বাচ্চা করবে আশা করা যাচ্ছে। এরপরে আমি আপনাদের দেখাবো আমার এভিয়ারিতে রিসেন্টলি আনা কবুতর জোড়া কিন্তু অলরেডি ডিম দিয়েছে এবং কবুতরের যে মেয়ে কবুতরটা ডিম নিয়ে ডিমের তা দেওয়া শুরু করছে। এখন একটা মজার জিনিস দেখবেন, আমি খাঁচাটা খুলে দিলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিম, এই ডিম দুটো তারা পেরে দিয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আরেকটি চমক আছে আপনাদের জন্য, সাথেই থাকুন। আমাদের সবচেয়ে
এভিয়ারি শিকারি পাখিটা এক্ষুনি আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। ধন্যবাদ। এই যে আমার সেই মিষ্টি মিষ্টি কিন্তু শিকারি পাখি আমাদের বাসায় আমাদের সবার সঙ্গে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেই মিষ্টি মিষ্টি কিন্তু বাসায় আছে, এখনই আমাদের সাথে ঘুমায়, আমাদের সাথে খায়, সব কিছু আমাদের সাথেই করে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখলেন, আপনাদের যাদের ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, থ্যাংক ইউ।